হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই কিচেন। আজকে আমরা বানাবো একটা অত্যন্ত জনপ্রিয় এবং খুব সিম্পল একটা ডিশ, চিলি চিকেন উইথ গ্রেভি। এই রেসিপিটা একটা রিকোয়েস্টেড রেসিপি। এই রেসিপিটির জন্য আমাকে রিকোয়েস্ট করেছেন হৃদয়পুর, ওয়েস্ট বেঙ্গল থেকে শ্রী দিলীপ ভট্টাচার্যী। তা আসুন আজকে দিলীপ বাবুর রিকোয়েস্টেড রেসিপি চিলি চিকেন উইথ গ্রেভি আমরা ঝটপট বানিয়ে ফেলি, কিন্তু ঘরোয়া স্টাইলে নয়, একদম বড় বড় রেস্টুরেন্টে যেভাবে বানানো হয় সেই রেস্টুরেন্ট স্টাইলে আজকে আমরা বানাবো চিলি চিকেন উইথ গ্রেভি। তো চলুন যাওয়া যাক আমার কিচেনে। প্রথমে আমি 700 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। রেস্টুরেন্টগুলোতে যে সাইজের পিস করা হয় সেই সাইজেরই পিস করেছি। এবার এতে আমি একটা গোটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার আমি এতে হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম, আর 1/4 চা চামচের একটু বেশি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে আমি এটা দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার আমি এতে প্রথমে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেব, তার সাথে আমি 1 টেবিল চামচ অ্যারারুট দিয়ে দিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে খুব যত্ন করে মেখে নেব। বন্ধুরা, কর্নফ্লাওয়ার কিন্তু অল্প অল্প করে দিতে থাকবেন। আমাদের যেমন আরেকটু দরকার হয়েছে, তাই আবার হাফ চামচের মতো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি চিকেন পিসগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি চিকেন পিসগুলো কিন্তু আমরা সাধারণত বাড়িতে আপনারা যে সাইজের পিস দিয়ে চিলি চিকেন করেন তার থেকে একটু বড় সাইজেরই পিস কাটা হয়েছে। রেস্টুরেন্টগুলোতে এই সাইজেরই পিস কাটা হয়। বাড়িতে তো আমরা ছোট্ট ছোট্ট পিস দিয়ে করি সাধারণত, এটা তা নয়, তার থেকে একটু বড়, মানে মাঝারি সাইজের চিকেন পিস করেছি। প্রথম 2-3 মিনিট কিন্তু এটাকে আমরা হাত দেব না। 2-3 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে হালকা হাতে ধরে উল্টে দেব, দিয়ে এই পিঠটাও ভাজবো। আমি কিন্তু হিট বাড়াইনি, মিডিয়াম হিটেই কিন্তু ফ্রাইংয়ের কাজটা হচ্ছে। আমরা প্রায় 8 মিনিট মতো এটাকে ফ্রাই করছি। আমাদের প্রথম লটটা ফ্রাই হয়ে গেছে, এটাকে তুলে নেব। নিয়ে আমি সেকেন্ড লটটা ফ্রাইয়ের জন্য দিয়ে দেবো। এবার আমাদের সেকেন্ড লটটাও ফ্রাই হয়ে গেল। বন্ধুরা, এবার কতটা ফ্রাই করবেন এটা দেখানোর জন্য দেখুন, এটা রেড মার্ক চলে আসে। ফ্রাই করলে পিসগুলোর উপর একটা লালচে ভাব চলে আসে। এই লালচে মার্কটা চলে আসলে বুঝবেন চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে। কিন্তু বারবার বলে দিচ্ছি, মিডিয়াম হিটে ফ্রাই করবেন। হাই হিটে ফ্রাই করলে কিন্তু 1-1.5 মিনিটের মধ্যেই লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আমি যেহেতু গ্রেভি চিলি চিকেন বানাবো, তো সেই কারণে আমি কিন্তু এটাকে ক্রাঞ্চি খুব একটা করবো না, তাই আমি মিডিয়াম ফ্লেমেই এটাকে ভাজলাম। না হলে আমি এটাকে কিন্তু ডবল ফ্রাই করতাম। বন্ধুরা, এবার মেন রান্নায় ঢুকে যাচ্ছি। আমি একটা ওক বসিয়ে নিয়েছি। দেখুন, ওকটা বসানোর কিছুক্ষণ পর কালো হয়ে গেল। এই ওক যত কালো হতে থাকবে তত কিন্তু ওকটা ননস্টিক হতে থাকবে। আমি প্রথমে একটু বেশি তেল দিয়ে ওকটাকে গ্রিস করে নিচ্ছি। 5 টেবিল চামচ মতো তেল দিয়ে আমি ওকটাকে প্রথমে গ্রিস করে নিচ্ছি। আপনারা কড়াইতে করলে কিন্তু এই গ্রিজিংয়ের দরকার নেই, বা ননস্টিক প্যানে যদি করেন তাহলে গ্রিজিংয়ের কোনো দরকার নেই, কারণ ননস্টিক প্যানগুলো এমনিতেই গ্রিজ করাই থাকে। আর কড়াইতে যতই আপনি এরকম করুন না কেন, আদৌ গ্রিজিং হবে না। যাই হোক, আমরা কিছুটা তেল তুলে নিলাম। এবার আমি এতে 2 টেবিল চামচ চপ করা রসুন দিয়ে দিলাম। রসুনগুলোকে একটু লালচে করে ভেজে নেব। এবার আমি এতে 1 টেবিল চামচ চপ করা আদা দিয়ে দিলাম, বা আদার কুচি দিয়ে দিলাম। যেটা বলছিলাম বন্ধুরা, যে ওক যত ইউজ করতে থাকবেন তত আস্তে আস্তে কালচে হবে এবং ততই ননস্টিক হতে থাকবে। আমি এতে 2টো কাঁচা লঙ্কা কুচো করে দিয়ে দিয়েছি। এটার অ্যারোমাটা কিন্তু ভীষণ ভালো লাগে, এর গন্ধটা দারুণ লাগে। এবার আমি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, চিলি চিকেনের জন্য যে কাটটা আমরা করে থাকি সাধারণত, শাসলিক কাট যেটাকে আমরা বলি, ওই কাট করে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আমরা দিয়ে দিলাম। আর 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ থেকে ওই পেটালগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে
সেগুলো দিয়ে দিলাম। এগুলোকে আমরা কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ এর ক্রাঞ্চিনেসটা আমাদের দরকার। এটা টস করে করে অল্প অল্প টস করে করে ভেজে নেবেন। কড়াই হলে তো টস করে ভাজতে পারবেন না, তখন হাতা দিয়ে বা খুন্তি দিয়ে যা দিয়ে রান্না করছেন সেটাকে বারবার করে গোল গোল করে ঘোরাবেন, সেইভাবে ফ্রাই করে নেবেন। সেই সিস্টেমটা আমি একটু পরে দেখিয়ে দেবো। আপাতত আমি এতে সসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে 2 টেবিল চামচ রেড চিলি সস দিয়ে দিলাম। এবার 1 টেবিল চামচ গ্রিন চিলি সস দিয়ে দিলাম। এক চা চামচ ডার্ক সয়া সস দিয়ে দিলাম। এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আবার আমি টস করে করে ফ্রাই করব। এখন কিন্তু বন্ধুরা হিটটা উপর দিকেই আছে, কারণ চাইনিজ কুকিংয়ে হিটটা বেশি দিয়েই রান্না করা হয়। ইন্ডিয়ান কুকিং যেরকম হালকা আঁচে রান্না করা হয় অনেকক্ষণ ধরে, চাইনিজ কিন্তু তা নয়, হাই হিটে ফটাফট রান্না। এবার আমি এতে 1 টেবিল চামচ ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে যারা টস করতে পারবেন না তারা এরকম গোল গোল করে ঘোরাবেন, কারণ কড়াইতে টস করা সম্ভব না, হ্যান্ডেল নেই। এবার আমি এতে যেহেতু চিনি দেব না, তাই সুইটনেস আনার জন্য 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। দেখুন, সাধারণত চিলি চিকেন আমরা বাড়িতে যেগুলো বানাই বা রাস্তার ধারের যে রেস্টুরেন্টগুলোতে খাই, সেখানে লাল লাল চিলি চিকেন পাওয়া যায়। তো এই লাল লাল চিলি চিকেনটা কিন্তু অ্যাকচুয়ালি চিলি চিকেনের কালার নয়। চিলি চিকেনের কালারটা কালচে হয়, কারণ চিলি চিকেনে সাধারণত টমেটো সসের ইউজ হয় না। কিন্তু আমি এখানে টমেটো সস ইউজ করেছি। এখানে টমেটো সসকে আমি সুইটেনিং এজেন্ট হিসেবে ইউজ করেছি, অর্থাৎ একটু মিষ্টত্ব দেওয়ার জন্য ইউজ করেছি। আমি এখানে চিনিটা ব্যবহার করিনি, তার বদলে টমেটো সস ইউজ করেছি, এবং সেই কারণে এখানে টমেটো সস কিন্তু সুইটেনিং এজেন্টের কাজ করেছে। তাহলে আপনারা যদি মনে করেন যে অরিজিনাল বড় বড় রেস্টুরেন্টে যেভাবে চিলি চিকেন তৈরি হয় সেভাবে বানাবেন, তাহলে টমেটো সসটাকে অ্যাভয়েড করে যাওয়াই ভালো। আদারওয়াইজ বাড়িতে যেরকমভাবে করেন টমেটো সস বাড়িয়ে দিয়ে বেশ মিষ্টি মিষ্টি টক টক লাল লাল চিলি চিকেন, সেটাও করতে পারেন। তবে ওটা কিন্তু অরিজিনাল চিলি চিকেনের কালার নয়। আপনারা অনেকে বাড়িতে লাল লাল চিলি চিকেন করেন, তারা একটু বেশি টমেটো সস দিয়ে দেবেন, কিন্তু অ্যাকচুয়ালি টমেটো সস লাগে না। এবার আমি এতে 250 ml গরম জল দিয়ে দিলাম। গরম বলতে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। যেহেতু আমি এটা গ্রেভি রাখবো, সেই জন্য জলটা একটু বেশি দিলাম। এবার আমি এতে 1/2 চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা মিষ্টত্বের জন্য চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করিনি, আমি টমেটো সস দিয়েই কাজটা করে নিয়েছি। এবার দেখুন গ্রেভিটা ফুটে এসছে। এবার গ্রেভিটাকে অল্প থিক করব, আমি কিন্তু খুব বেশি ঘন করব না এই গ্রেভিটাকে, যেহেতু আমি গ্রেভি রাখছি। কর্নফ্লাওয়ার এবং জলের যে মিশ্রণটা আমরা তৈরি করে চাইনিজ খাবারগুলোতে দিয়ে থাকি, সেইটার অ্যাকচুয়ালি দুটো কাজ আছে। একটা হচ্ছে গ্রেভিটাকে থিক করার জন্য, এটা একটা থিকেনিং এজেন্ট হিসেবে কাজ করে। দ্বিতীয় কাজ সেটা হচ্ছে পুরো গ্রেভিটাকে, পুরো রেসিপিটাকে, পুরো ডিশটাকে এটা একটা বডি দেয়। অর্থাৎ যেমন একটা মানুষের বডি যদি লুজ হয়ে যায় তখন কেমন বিচ্ছিরি দেখতে লাগে, হাত পা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, ঠিক যে কোনো গ্রেভি এই জায়গায় যাতে না থাকে সেটাকে একটা সুন্দর বাঁধন তৈরি করবার জন্য, একটা বাইন্ডিং দেওয়ার জন্য আমরা কিন্তু এই ডাইলিউটেড কর্নফ্লাওয়ারটা ইউজ করি। এবার যখন গ্রেভিকে আমরা বেশি থিক করতে চাই বা ড্রাই করে ফেলতে চাই, তখন কর্নফ্লাওয়ারের পরিমাণটা বাড়াতে হয়। আর যখন গ্রেভি লুজ রাখতে হয় অথচ একটা সুন্দর বাইন্ডিং থাকবে, সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার অল্প দিয়ে জল বেশি দিয়ে আমাদের সুন্দর করে একটা পাতলা মিশ্রণ তৈরি করতে হয়। আমি কিন্তু এখানে সেই পাতলা মিশ্রণটাই তৈরি করেছি। তাই আমি কি করেছি, আমি 1 চামচ কর্নফ্লাওয়ারকে 1/2 কাপ জলে ভিজিয়েছি, গুলে সেইটা খুব পাতলা কর্নফ্লাওয়ারের মিশ্রণ হয়েছে, সেইটা দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, খুব তাড়াতাড়ি গ্রেভিটা জমে যাবে না, অল্প একটু জমবে। এবার আমি এতে চিকেনগুলো দিয়ে দিলাম। তাহলে গ্রেভিটাও হবে, কিন্তু অতিরিক্ত ঘন হয়ে গেলে তো ড্রাই চিলি চিকেন হয়ে যায়, সেটা যাতে না হয় সেই জন্য খুব পাতলা করে কর্নফ্লাওয়ার গুলেছি। এবার আমি লবণটা একটু চেক করে নিচ্ছি।
এবার আমার কাছে কিছু জিঞ্জার ছিল জুলিয়ান করে কাটা, ওটাও দিয়ে দিলাম। ইচ্ছা করলে দিতে পারেন, না হলে দেবেন না। যেমন চিলি চিকেনের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ পাতাটাও অপশনাল, ইচ্ছা করলে দেবেন, না হলে নাও দিতে পারেন। আমার কাছে নেই, আমি দিলাম না। আমাদের চিলি চিকেন রেডি হয়ে গেছে পিক আপের জন্য। এবার এর পিক আপটাও আমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে প্রথমে আমরা পিসগুলোকে তুলে নিচ্ছি। এর আর আলাদা করে কোনো গার্নিশ হয় না, ডিশগুলোর আলাদা করে গার্নিশ খুব একটা হয় না। এর উপরে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এইভাবে রান্নাটা করবেন, অবশ্যই খেতে ভালো হবে। পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তৈরি হয়ে গেল আমাদের চিলি চিকেন উইথ গ্রেভি। তাহলে এখানেই শেষ হয়ে গেল আমাদের আজকের রেসিপি চিলি চিকেন উইথ গ্রেভি। আপনারা বাড়িতে বানান এবং বানিয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। কোনো জায়গায় যদি কোনো অ্যাডজাস্টমেন্ট করার দরকার হয়, কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়, সেটা আমাকে জানালে আমি সেটা ঠিক করে দেবো। কিন্তু বানাবেন, কমেন্ট করুন, চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর দিলীপবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই রেসিপিটার জন্য রিকোয়েস্ট করার জন্য। দিলীপবাবু বহুদিন ধরে এই রেসিপিটার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিলেন, আমি সময় পাচ্ছিলাম না, কিন্তু আজকে বানিয়ে ফেললাম। ধন্যবাদ দিলীপবাবু, আপনাকে। ভালো থাকবেন। আপনারাও সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। কেমন? ধন্যবাদ।